এখন একটা ধামাকা অফার দিব, সেটা হলো সব ফ্রিজ এভরিথিং 21% ডিসকাউন্ট, হোম ডেলিভারি ফ্রি। এটা এখনো আছে। আজকে আমাদের এখানে দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে, আপডেট ফ্রিজগুলো এখানে আছে, একদম পারফেক্ট একটা ফ্রিজ। আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা আগে ইনশিওর করে দিচ্ছি। এটা হলো কি, কম্প্রেসার গ্যারান্টি হলো 12 বছর, স্পেয়ার পার্টস হলো 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, অথরাইজ সার্ভিস আছে 5 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। এই কালারটা যেটা, এটা খুব নতুন একটা কালার 1D5। এটা হলো মডেলটা হলো 1B6 GDEL। তো মনে হচ্ছে কি আসলে অনেক বড়, বিশাল বড়। এটা হলো 3B0 GDEL মডেল, খুব ইউনিক একটা ডিজাইন করা। GDEL LX মডেল, খুব সুন্দর, খুব একদম লেটেস্ট ডিজাইনের একটা ফ্রিজ। এটা একদম নতুন একটা ফ্রিজ। আর ডিপ ফ্রিজ আমাদের এইখানে সব সাইজের ডিপ ফ্রিজ আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম জানাচ্ছি মাসুদ ব্লগসের পক্ষ থেকে কিন্তু আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম HR ইলেকট্রনিক্সে। আর আজকে দেখানোর চেষ্টা করব কিছু ইউনিক ওয়ালটন ফ্রিজের কালেকশন, অফিসিয়াল যেগুলো আছে। তো একেবারে কম বাজেটে কিন্তু একেবারে কম দামে এখান থেকে কিন্তু ফ্রিজগুলো নিতে পারবেন এবং 21% ডিসকাউন্ট দিয়ে। আমার চ্যানেলের নাম বললে কিন্তু 21% ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো তাদের শোরুমে অ্যাড্রেস, ফোন নাম্বার, যাবতীয় ইনফরমেশন ভিডিওর স্ক্রিনে এবং ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, যে কোনো সময় কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে আমাদের এই ভিডিওটি বিস্তারিত সম্পর্কে হেল্প করবে এই শোরুমে অনার মোহাম্মদ জীবন ভাই। তো ওনার মুখ থেকে শুনবো কি কি কালেকশন আছে এবং আরো বিস্তারিত সম্পর্কে। ভিউয়ার্স, কোনো কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি আমরা শুরু করি। ওকে ভিউয়ার্স, আজকে আমাদের এই ভিডিওটি বিস্তারিত সম্পর্কে হেল্প করবে HR ইলেকট্রনিক্স থেকে জীবন ভাই। আসসালামু আলাইকুম জীবন ভাই। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের দোয়া, সবার দোয়া অনেক ভালো আছে। আপনারা সবাই কেমন আছেন? এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার শোরুমের লোকেশন যদি ফার্স্ট অফ অল আমার শোরুমের লোকেশনটা হলো যাত্রাবাড়ি ধলপুর রোড, আল কারিম হাসপাতালের নিচে, মানে একটু সাথেই ঘেঁষানো আমার শোরুম। আমার শোরুমের নাম HR ইলেকট্রনিক্স, আর আমি জীবন। ওকে, তো আজকে কি কি কালেকশন দেখাবেন? আজকে আমাদের এখানে দেখেন ইউজ পরিমাণে কালেকশন আছে। এই ঈদের পরে যে নতুন কালেকশনগুলো আমরা জোগাড় করেছি কোম্পানি থেকে, সব কালেকশন আমাদের এখানে আছে। আচ্ছা ঠিক আছে। আপডেট ফ্রিজগুলো এখানে আছে, আপনারা একটু পরে দেখতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল কোন ফ্রিজটি দিয়ে শুরু করবেন? ফার্স্ট অফ অল আমরা সবচেয়ে ছোট ফ্রিজ, এটা হলো মডেলটা হলো 1B6 GDEL। আর কালারটা খুব সুন্দর, এটা কালারটা নতুন কালার। কোয়ালিটি এটা হলো আপনার নিট ভলিউম 129 লিটার, গ্রোস ভলিউম আছে 132 লিটার। আর সবাই আমাকে আসলে গ্রোস ভলিউমটাই বলে। আমি সবসময় ভিডিওতে বলে থাকি যে আসলে গ্রোস ভলিউমটা, এটা লোড আপনারা দিতে পারবেন না। এটা লোড দিতে হলে আপনার নিট ভলিউম যেটা আছে 129 লিটার, এটাই লোড দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইসটা কেমন চাচ্ছেন? আসলে প্রাইসের সম্পর্কে আমি আপনাদের আরেকটু বলে দিচ্ছি। এই বলি আসলে আমাদের যে 20% ডিসকাউন্ট প্লাস হোম ডেলিভারি ফ্রি, এটা এখনো আছে। এটা যতদিন পর্যন্ত কোম্পানি রাখবে এতদিন পর্যন্ত ইনশাল্লাহ আমরা রাখবো। আর সবচেয়ে বড় কথা, আমি যদি একটা ফ্রিজে 200 টাকাও লাভ হয় তারপর আমি ছেড়ে দিই, যাতে কাস্টমাররা খুব ইজিলিতে এটা পারচেস করতে পারে। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কথা হলো, মানে কোম্পানির MRP যেগুলো আছে, এগুলো কিছুদিন পর কোম্পানি আপ ডাউন করে। যদি MRP বাড়ে তাহলে ওইটার উপরে 20%, যদি MRP কমে তাহলে সেটার উপরেও 20%। সো আপনাদের যদি যাচাই করতে হয় তাহলে এটা আমি একটা ওয়েবসাইটের নাম বলে দিচ্ছি, waltonbd.com। এটা ঢুকলে আপনি পুরো ডিটেলস দেখতে পারবেন। যেই মডেল দিবেন ওই মডেলের ডিটেলসগুলো এসে পড়বে। বর্তমান রেটটা হলো 25,990 টাকা। এটা আমরা যদি 20% ডিসকাউন্ট দিই তাহলে আসবে 20,598 টাকা, সরি 92 টাকা। আমরা 8 টাকা বেশি রাখবো, 20,600 টাকা রাখবো। 600 টাকা। ওকে, আমরা যে ফ্রিজটা দেখবো এটা হলো আপনার এই 1F3 GDEL মডেলের। এই ফ্রিজটা আসলে একটা ছোট ফ্যামিলির জন্য একদম পারফেক্ট একটা ফ্রিজ, ঠিক আছে। এটা এখন বর্তমান কোম্পানি রেট হলো 29,990 টাকা। এটা যদি আমরা 20% ডিসকাউন্ট দিই তাহলে এটাই আসবে আপনার 23,992 টাকা। আমরা 24,000 টাকা রাখতেছি। 24,000 টাকা। হ্যাঁ, আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা আগে ইনশিওর করে দিচ্ছি। এটা হলো কি, আপনার কম্প্রেসার গ্যারান্টি হলো 12 বছর, স্পেয়ার পার্টস হলো 4 বছর, হোম সার্ভিস ফ্রি আছে 1 বছর, অথরাইজ সার্ভিস আছে 5 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে 1 বছর। এই যে কথাগুলো আমি বললাম, এই সব কথাগুলো এই ফ্রিজের ওয়ারেন্টি কার্ডে উল্লেখ করা আছে। ইভেন অনেকে আমাকে প্রশ্ন করে, আসলে আমি বিজনেস করতে আসছি ভাই, আমাকে অবভিয়াসলি আপনাদের প্রশ্ন করতে হবে, না হলে আমি নিজে থেকে বলবো না। অনেক কাস্টমার এসব বলতে আনইজি ফিল করে। আমি নিজেকে কোশ্চেন করি যে ভাই আপনার কি মনে হয় না যে আমি অন্যরা যদি 10% দিচ্ছে, আমি 20% দিচ্ছি, আমি কি ডুপ্লিকেট প্রাইস সেল করতেছি কিনা? আপনার এটা মনে হয় না? প্রশ্ন জাগে না? আমার তো জাগে, আমি তো টাকাটা কিনবো, আমার তো জাগে। সো আপনারা আমাকে কোশ্চেন কেন করেন না? সো আমাকে কোশ্চেন করলে আমি বলতে পারবো। আর সবচেয়ে বড় কথা হলো, মানে কিভাবে আমি সেল করি, এটা হলো আপনার আসলে অন্য কারা কিভাবে আনে জানি না, আমি টোটালি কোম্পানি থেকে মানে
একদম হ্যান্ড ক্যাশে টাকা দিয়ে আনি, অনেকে ডিউ করে এই জন্য ওনার পার্সেন্টেজ পায় না, আমি টোটালি হ্যান্ড ক্যাশ করি, এই কারণে আমি অনেক বিগ অ্যামাউন্ট পার্সেন্টেজ পাই। ইভেন যদি আপনার এই বিষয়ে যদি কোনো সন্দেহ আপনার মধ্যে থাকে তাহলে এই যে আমি একদম সরাসরি আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখেন প্রত্যেকটা ফ্রিজের এটা হলো ওয়ারেন্টি কার্ড, এই ওয়ারেন্টি কার্ডে দেখেন এটা পুরাটা এখানে উল্লেখ আছে। আর সবচেয়ে বড় কথা হলো এই যে বারকোড, এই বারকোড, ঠিক আছে, খুব ইজি জানতে পারবেন। আচ্ছা, তারপর কোনটা দেখাচ্ছেন? তারপর আমরা দেখাবো এই 2B3 GDEL মডেলের একটা ফ্রিজ। এটা কালারটা একদম নতুন আসছে, আপনি ওয়েবসাইটে দেখলেন এই কালারটাই দেওয়া আছে। ওকে, ঠিক আছে, এটা আমি একটু খুলে দেখাই। এই যে এইটা GDEL আর EXX এর মধ্যে যে তফাৎটা আমি বললাম, ওই সেম ফ্রিজ আর এটাও সেম ফ্রিজ, দামে কিছুটা ব্যবধান আছে। যে এটাও একটা লাইট আছে, ফিচারগুলো সব সেম নাকি? ওকে, তো ওইটার প্রাইসটা কেমন দিচ্ছেন? এইটার প্রাইসটা হলো আপনার 34,490 টাকা। এটা 20% যদি আমরা ডিসকাউন্ট দিই তাহলে আসবে আপনার 27,900 টাকা। 27,900 টাকা। এটা হলো 12.5 সেফটি। ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন? তারপর আমরা দেখাবো ওয়ালটনের একদম লেটেস্ট একটা ফ্রিজের, এই ডোরটার কারণে একদম লেটেস্ট এটা আসছে। এটা হলো আপনার ডোরটা কিন্তু অনেক চমৎকার, এটা মানে পুরো ফ্রিজটা কিন্তু অনেক দারুণ দেখা যাচ্ছে। এটা আমি আগে ভিতরে আপনাদের দেখাই, ভিতরে স্পেস আছে। এটা হলো 14 সেফটি। 14 সিস্টেম নাকি? ওকে, ঠিক আছে। তো ওটার দামটা কেমন দিচ্ছেন? এটা হলো আপনার কোম্পানি রেটটা হলো 36,000 সামথিং। এটা আসলে সবটাই এই 5-7 দিন আগে রেট বাড়ছে, সো আমরা পুরো ইনশিওর বলতে পারতেছি না। তারপর আমি 20% ডিসকাউন্ট দিলে এটা যে রেট আসবে সেই রেটটা আমি বলে দিচ্ছি, কারণ ওই 20% ডিসকাউন্ট দিতে এই অভ্যস্ত হয়ে গেছে রেটটায়। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে 30,400 টাকা। 30,400 টাকা? 30,400 টাকা। হোম ডেলিভারিতে ফ্রি? হ্যাঁ, ঢাকার মধ্যে হলো অবভিয়াসলি হোম ডেলিভারি ফ্রি, ঢাকা হলো হোম ডেলিভারি ফ্রি। ওকে, এরপর আমরা যেটা দেখবো এটা 2D4। এটা থেকে আসলে এটা দেখতে মনে হচ্ছে কিন্তু এটা থেকে এটা লম্বা একটা ফ্রিজ, কিন্তু আসলে এইটা থেকে এটা কিন্তু ছোট ফ্রিজ। লম্বা হলেই যে বড় হবে তা কিন্তু না, এটা হ্যাঁ এটা একটু ছোট। ভিতরে স্পেসটা বড়, রাইট, আপনি ভিতরে স্পেসটা দেখেন। আচ্ছা, এটা হলো ভিতরে স্পেসটা বড়, এটা ভিতরে স্পেস একটু কম। রাইট, 30,200 টাকা। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 30,200 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ফ্রিজটা দেখাবো, আসলে সবাই এই ফ্রিজটাই চায়। এই ফ্রিজটা একদম এখন পর্যন্ত অ্যাভেলেবেল করেনি মার্কেটে। এটা আসলে আমরা ওই যে বললাম যে ফার্স্টে বলে দিলাম যে এই ফ্রিজটা আমরা 20% ডিসকাউন্ট দিতে পারি না, কারণ এই ফ্রিজটা কোম্পানি থেকে আমরা 20% ডিসকাউন্ট আনতেই পারি না। ঠিক আছে, রাইট। আর এটা কেন আনতে পারি না, এটাই যেই টেকনোলজিটা ইউজ করছে, এটা টেকনোলজিটা খুব হাই টেকনোলজি, জার্মানি টেকনোলজি, সবটাই জার্মানি টেকনোলজি। এটা খুব হাই টেকনোলজি। এটা যে ডোরের যে গ্লাসটা আছে, ইভেন আমাদের ডাবল ডোরটা দেখেন এই সেম গ্লাসের এই ফ্রিজটা। আর এটা দেখেন একটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি মানে কি? অনেকে বলে ইনভার্টার বলতে বিদ্যুৎ বিল কম, বিদ্যুৎ বিল কম। হ্যাঁ, অবশ্যই বিদ্যুৎ বিল কম, কিন্তু এইটা মানে কম্প্রেসারের ভিতরে যে কয়েলটা আছে, কয়েলটা কিন্তু এইভাবে ঘুরে, ঠিক আছে। সো এইটা যেটা আছে এইটাও ঘুরবে, কিন্তু এটা ওর ওর যে ইন্টেলিজেন্ট টেকনোলজি, মানে অনেক আছে না যে একটু বুদ্ধি বেশি, ওনারা একটু ক্লেভার হয়, ফ্রিজের মধ্যে এটা হলো ক্লেভার ফ্রিজ, জাস্ট এইটাই। আর এটা পুরা মানে ফিচারটা বলতে বলতে আসলে অনেক সময় হয়ে যাবে, তারপর আমি খুব শর্টে দেখাই দিচ্ছি। সব ফ্রিজের একটা টেম্পারেচার থাকে, দেখেন টেম্পারেচার মিটার থাকে এখানে। এই ফ্রিজে কোনো টেম্পারেচার মিটারই নেই, সেটা কন্ট্রোল কোথা থেকে হবে? এই যে এটার কন্ট্রোলটা এইখানে হবে, টাচ স্ক্রিন নাকি? এটা এইখানে কন্ট্রোল হবে। আর অনেকে বলে টাচ স্ক্রিন, এখানে পানি লাগলে কি নষ্ট হয়ে যাবে কিনা বা এরকম কোনো কিছু কিনা, না, এটা এরকম ভাবে রেডি করা হয়েছে। পানিটা নিয়ে আসলে ফ্রিজটা কিন্তু ইউজই করবো আমরা পানির হাত দিয়ে, অনেক সময় হাত দিয়ে ধরে ফেলবো, ওটা কোনো প্রবলেম হবে না। আর এটা টাচ দেখে মনে হচ্ছে না আসলে অনেক ক্রিটিক্যাল, আমি কি ইউজ করতে পারবো? খুব ইজি একদম, মানে এটা মোবাইল টাচের মতো না, জাস্ট আপনি বাড়াবেন 1 2 3 4 বেড়ে গেছে, আপনি কমাবেন 1 2 3 4, ওটা যেমন ঘুরে ঘুরে দিতেন, এটা হলো এখানে টাচ করে হবে বাস। আর এটা লাইটিং করবো বাস, এতটুকু। এটার দামটা কেমন দিচ্ছেন জীবন ভাই? এটা বর্তমান রেট হলো 45,490 টাকা। এটা আমি আপনার মানে শুধু আপনার ভিউয়ার্সের জন্য আমি 41,000 টাকা রাখবো। তারপরে যদি আমাকে কেউ কল দেয় যে না আমি মাসুদ ভাইয়ের ব্লগ দেখে কল দিয়েছি, ওই ক্ষেত্রে আমি আরো 1,000 টাকা ছাড় দেবো, 40,000 টাকা রাখবো। 40,000 টাকা, আচ্ছা। তারপর কিন্তু আরো একটি চমৎকার ফ্রিজ দিতে পারছে আপনার পিছনে। আমার পিছনে যে ফ্রিজটা আছে এটা হলো আজকের একদম মানে
ইউনিক একটা ফ্রিজ। এটা সচরাচর সবার একটা ড্রিম থাকে যে না আমার ঘরে একটা ডাবল ডোর ফ্রিজ থাক। আর জি যা এটা আসলে আমার ঘরে আমার আম্মুর এই সেম ড্রিম থাকে যে না আমার ঘরে একটা ডাবল ডোর ফ্রিজ থাক। এই জন্য আমি বললাম যে সবার ঘরে একটা ড্রিম থাকে। আর এইটা যেটা আছে, এটা যে ফিচারটা আছে, এটা হলো ফিচারে একদম ভরা ফিচারে। এটা এইখানে পুরাটা টাচের সিস্টেম। এখানে যদি আপনি উইন্টারে ইউজ করেন, এখানে উইন্টার লেখা উঠবে, যদি সামার সিজনে ইউজ করেন সামার লেখা উঠবে। এটা আপনি চাইলে ডিপটাকে আপনার খুব বেশি ভলিউমে যদি ইউজ করতে চান, এখান থেকে এটা শো করবে। এটা টাচ স্ক্রিন, হ্যাঁ পুরাটা টাচ। ইভেন এটা হলো নরমাল সাইডটা খুলতেছি, এটা হলো নরমাল সাইড। দেখেন খুব অনেক স্পেস এটা। আমারও কিন্তু ভাই একটা স্বপ্ন আপনার কাছ থেকে আমি একটা ডাবল ডোর ফ্রিজ নিব। অবভিয়াসলি ভাই নিয়েন। না আমারও কিন্তু ভিউয়ার্স অনেক পছন্দ হয়ে গেছে, দেখেন জাস্ট অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো আসলে নরমাল সাইড, আর ডিপ সাইডটা দেখেন আরো চমৎকার ডিপ সাইডটা। এই যে দেখা যায় ডিপ সাইডটা। ওকে। আর এই দুটো হলো ফুড চেম্বার। আচ্ছা, আসলে 12 বছরে তো হ্যাঁ অবভিয়াসলি। ইভেন আমি আপনার যদি ওই যে বললাম না যে আপনার যদি ভিউয়ার্সরা আমার কাছে আসে, তাহলে ওই ক্ষেত্রে ওয়ারেন্টির যে বিষয়টা আছে, এই বিষয়টা কিছুটা মানে করা যায়, ওই ক্ষেত্রে আমি ওনাদের করে দেবো। এটা আমি ভিডিওতে বলবো না, সরাসরি আসলে ইনশাল্লাহ ওনারা খুশি হয়ে যাবে। আমি এই ওয়ারেন্টির বিষয়ে বা এই সার্ভিস ওয়ারেন্টির বিষয়ে যেই ফ্যাসিলিটিটা ওনাদের দিয়ে দিব, ওনারা অবভিয়াসলি খুশি হয়ে যাবে। সেটা শুধু আপনার ভিউয়ার্সদের জন্য করবো। ওকে ঠিক আছে। তো এটার প্রাইসটা কেমন দিচ্ছেন? এটার প্রাইসটা হচ্ছে আপনার এখন বর্তমান রেটটা হচ্ছে আপনার 87,990 টাকা। এটা যদি আমরা 20% ডিসকাউন্ট দেই তাহলে আসবে 70,900 টাকা, সরি 800 টাকা। 800 টাকা, মাত্র 70,800 টাকা। আপনি একটা জিনিস খেয়াল করেন ভাইয়া, আপনার নর্মাল যদি একটা ডাবল ডোর ফ্রিজ কিনতে চায় তাহলে 1 লাখের উপরে উঠতে হবে। শুধু আমাদের ওয়ালটন কোম্পানি এটাকে মানে এত রিজনেবল প্রাইসের মধ্যে রাখছে যাতে ইজিলি মানুষ এটা পারচেস করতে পারে। ওকে আচ্ছা, আর এটা ফিচারটা হলো এই যে দেখেন এইখানে মিড ম্যাক্স আছে। এইখানে হলো এটা হলো আপনার এই মিড ম্যাক্স, এটা হলো জাস্ট ভলিউম। এটা কিন্তু আপনার এই না, ওই মিটার না। আর এটা যেটা আছে এটা যা শো, এটা আর কিছু না, যে সৌন্দর্যের জন্য দিয়েছে। আর এইখানে যেটা আছে আমাদের অল্টারনেট সব ফ্রিজগুলো হলো আপনার নন স্টপ 96 ঘন্টা পর্যন্ত রান করাতে পারবেন, সরি অটো হয় করাতে পারবেন। ওই ক্ষেত্রে এই অপশনটা এখানে দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে। তারপর কোনটা দেখাচ্ছেন? তারপরে আমরা দেখবো একটা খুব সুন্দর একটা ভিতরে, এটা ইন্টেরিয়রটা এত ডিজাইনেবল করা, আপনি দেখলে বলবেন যে আসলে খুবই সুন্দর ডিজাইনেবল। আর কালার যেটা আছে এটা খুব চটকিলা একটা কালার, যারা চটকিলা কালার পছন্দ করে তাদের জন্য। এটা মডেলটা হলো 3B0 GDXX মডেলের। এটা যদি আমরা সেফটিতে কনভার্ট করি তাহলে এটা আসবে 18 সেফটি। 18 সেফটি, রাইট। হ্যাঁ এটা এই যে দেখেন ভিতরে, এটা ভিতরের কনফিগারটা কিন্তু সুন্দর। এই যে দেখেন এটা খুব ডিজাইনেবল পকেট করা। আচ্ছা ঠিক আছে, মানে একটু আনকমন। হ্যাঁ রাইট, একটু আনকমন এটা। আচ্ছা, তো এটা কয় শিফট? এটা হলো 18 শিফটি। এটার রেট হলো 39,490 টাকা। যদি আমরা 20% ডিসকাউন্ট দেই তাহলে আসবে আপনার 31,692 টাকা। 31,692 টাকা, সরি 32,692। 32,699 টাকা হলে কিন্তু 92 টাকা, সরি 92 টাকা। আচ্ছা 32,692 টাকা, 92 টাকা হলে কিন্তু এই চমৎকার ফ্রিজটি নিতে পারবেন। তারপর আমি আর একটু বলে দিই, মানে আমি হয়তোবা যদি হিসাবে কোনো ভুল থাকে, আপনাদের যে ওয়েবসাইট আছে waltonbd.com, বা আমাকে কল দিবেন, আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যেটা ভালো লাগে কল দিবেন। দিয়ে আপনার টোটালি যখন আমি একদম টোটালি এক্স্যাক্টলি প্রাইস আমি ইভেন বলেও দিব, ইভেন আর একটু যা সম্মান করা লাগে এটা আমি ইনশাল্লাহ করে দিই। রাইট। হ্যাঁ আচ্ছা, এবার একটা ফ্রিজ দেখতে পাচ্ছি অনেক চমৎকার। হ্যাঁ এটা যে কালারটা আছে এই কালারটা খুব ইউনিক একটা কালার। আর দেখেন এইখানে যে ডিজাইনটা করা, এটা সব ফ্রিজে থাকে না। আপনারা আরও কয়েকটা ফ্রিজ দেখে আসেন, এই ডিজাইনটাই ফ্রিজে নাই, সব ফ্রিজে নাই, এটাই করেছে। আর এটা হলো ওই যে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি যেটা, এটা দেওয়া আছে। ঠিক আছে। আর এটার ভিতরে দেখেন, এটা যদি আমি মডেল বলি, এটা হলো 3D8 GDEL মডেল। এটা হলো ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। এটার ভিতরে আমি দেখাই, এটা হলো ভিতরে, এটা হলো ডিপ সাইড। এটা ইউজ বড় একটা ফ্রিজ, দেখেন পুরো একটা গরু কেটে রাখতে পারবেন এটার ভিতরে। ওকে, সামনে তো কুরবানি, অবশ্যই কিন্তু একটা গরু কেটে কিন্তু পুরোটা রাখা যাবে, এত বড় স্পেস দেওয়া আছে। এটা হলো ডিপ সাইড আর এটা হলো নরমাল সাইড। ওকে ঠিক আছে, দেখেন স্পেসগুলো, পকেটগুলো, কতগুলো কোল্ড ড্রিঙ্কস রাখার জন্য কিন্তু স্পেস দেওয়া আছে, অনেক পকেট দিয়েছে এটা। ওকে, আর এটা হলো পুরোটা নরমাল সাইজ। আর সবাই বলে যে ভাইয়া আমাদের ফ্রিজের এই যে এটা ছুটে যাচ্ছে, এটা কিন্তু ফ্লেক্সিবল। এটা আপনি খুব ইজিলি ভাবে খুলতে পারবেন, ইজিলি ভাবে এই যে প্রেস করবে লেগে যাবে। ওকে, ঠিক আছে। অনেকে এইটার জন্য ভয় পায় যে আসলে এটা এমন কেন,
বা এটা কোনো প্রবলেমই নেই। এটা হলো আমাদের সব ফ্রিজে, এই যে দেখেন সব ফ্রিজে এই সেমই আছে। অনেকে আছে কি এখানে অনেক সময় ওই যে পানিটা নিজে জমে যায়, পরিষ্কার করার জন্য যাতে কোম্পানি এটা সিস্টেম করে দিয়েছে। এরপরে যদি আপনারা মনে করেন যে না এটা আমি এরকম কেন, তাহলে ওই ক্ষেত্রে আপনার এটা ফ্লেক্সিবল করে দেওয়া যায়, দামটা অ্যাডজাস্ট করে দেওয়া যায়। ওকে, তো জীবন ভাই ফ্রিজের দামটা কেমন দিচ্ছে? এই ফ্রিজটার প্রাইসটা হচ্ছে 44,490 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে আপনার 35,300 টাকা। 35,300 টাকা। 300 টাকা, হ্যাঁ। ওকে, এখন আমরা যে ফ্রিজটা দেখবো, আসলে সচরাচর এই ফ্রিজটা সব দোকানে উঠায় না, কারণ এই ফ্রিজটা একটু স্লো থাকে। তারপর আমি উঠাইছি, কারণ আমার দোকানদার ভাই যারা আছে তারা এটা নিতে পারবে। এটা হলো বেভারেজ কুলার, এটা বাসা বাড়ির জন্য না, এটা দোকানের জন্য। ওকে, বাসা বাড়িতে ইউজ করা যাবে। হ্যাঁ, বাসা বাড়িতে ইউজ করা যাবে, ড্রিঙ্কস রাখার জন্য ইউজ করা যাবে। হ্যাঁ, কিন্তু এটা ওই যে দই বা দুধ রাখলে এগুলো টিকবে না, নষ্ট টিকবে না। আচ্ছা, এটা জাস্ট আপনার সফট ড্রিঙ্কসের জন্য। তো দামটা কেমন দিচ্ছেন? এটা প্রাইসটা হলো মানে এটা আমি একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেবো। এটা আপনার প্রাইসটা আমি কোম্পানির রেটটা হলো 45,000 টাকা, আমি এটা 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। ওকে, 35,000 টাকা। হ্যাঁ, ওকে। আমরা যে ফ্রিজটা দেখবো এটা ওয়ালটনের সবচেয়ে বড় একটা ফ্রিজ, মানে এটাকে আমরা বলি হাতি সাইজ। হাতি সাইজ, রাইট, হাতি সাইজ ফ্রিজ আমরা বলি। এটা হাতির মতো দেখে। হ্যাঁ, এটা দেখতেও মনে হচ্ছে কি আসলে অনেক বড়, ভিতরে স্পেসগুলো দেখেন বিশাল বড়। আসলে আমার বাসায় কিন্তু এই ফ্রিজটাই আছে। তাই? এত বড় ফ্রিজটা কিন্তু আছে আমার বাসার ভিতরে, মানে স্পেসটা কিন্তু অনেক বড় দেখেন। আচ্ছা, ঠিক আছে, বিশাল, মানে গরুর মাংস, মাছ, সব মুরগি কিছু কিন্তু এখানে রাখতে পারবে, সবকিছু এভরিথিং রাখতে পারবে। আর এবং কি সামনে কুরবানিতে কিন্তু আপনার একটা গরু কেটে কিন্তু দেখা যাবে। হ্যাঁ, ঠিক আছে। ওকে, তো ভাই এটা সিফটি কয় সিফটি? এটা হলো আপনার 21 সিফটি। এটা লিটারটা হলো আপনার 280 লিটার হলো গ্রোস ভলিউম, আর নিট ভলিউম হচ্ছে 265 লিটার। এই যে এখানে দেওয়া আছে। আর সব ফ্রিজেই আপনার ওয়ালটনের এখন বর্তমানে যে ফ্রিজগুলো আসতেছে, আসলে আমাদের কাছে একটা ফ্রিজ একদিন 2 দিনের বেশি থাকে না। অনেক আছে, অনেকে যে সেল করতে পারেনি বা রয়ে গেছে, তাদের কাছে অনেকটা 134 নম্বর গ্যাসের ফ্রিজগুলো থাকে, ওগুলো আপনারা কিনবেন না। ওগুলা মানে ওই ভিতরে যে বরফগুলো হয় এগুলো অনেক বেশি বরফ হয়ে যায়। আর এখন বর্তমানে যে ফ্রিজগুলো করছে, এটা হলো আপনার যেই বরফ গ্যাসটা ইউজ করছে, এটা হলো R600A, মানে 600 গ্যাস। মানে এটা R600A এটা সবাই বুঝে না, 600 নম্বর গ্যাস বুঝে, তো আমি 600 নম্বর গ্যাস বলে দিলাম। আচ্ছা, তো দামটা কেমন দিচ্ছেন? এটা প্রাইসটা হলো আপনার 44,490 টাকা। এইটা আর এটা সেম প্রাইস। এই দুইটা কিন্তু একটা 21 সিফটি, একটা হলো 19 সিফটি। সো 21 সিফটি আর 19 সিফটি কেন সেম প্রাইস? কারণ এটা ইনভার্টার টেকনোলজি, এই জন্য প্রাইসটা একটু বেশি। এটা ইনভার্টার না, এই জন্য প্রাইসটা একটু কম। রাইট। ওকে, তারপর কোনটা দেখাচ্ছেন? তারপর আমরা দেখাচ্ছি হলো আপনার 3X7 GDEL মডেলের। এটা মানে দেখতে আসলে মনে হচ্ছে ছোট, ভিতরে খুলে দেখেন হিউজ পরিমাণ স্পেস। ওকে, এটা আবার এই যে ডিপেও পকেট আছে, দেখেন ডিপেও পকেট আছে। আচ্ছা, ঠিক আছে। অনেকে ওই যে আইসক্রিম রাখে বা ছোট ছোট করে রাখা যায়, এখানে রাখতে পারবে, বা চাইলে খুলে। হ্যাঁ, এটা আপনার এইগুলো সব হলো ফ্লেক্সিবল। এই যে দেখেন এইভাবে খোলা যায়, আপনি এভাবে ধাক্কা দিলে খুলে যাবে, এটা পুরাটা খোলে, ফ্লেক্সিবল। আচ্ছা, এগুলো খুলে কিন্তু আপনারা বড় করে মাছ ইউজ করতে পারবেন, রাখতে পারবেন। তো প্রাইসটা এটার প্রাইসটা হচ্ছে আপনার 39,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে 32,000 টাকা। 32,000 টাকা। আচ্ছা, ঠিক আছে। তারপর কোনটা দেখাচ্ছেন? তারপর আমরা দেখাবো 3B0 GDEL মডেলের। আমরা 3B0 GD XX মডেলটা দেখে আসছি। এটা হলো 3B0 GDEL মডেল। এই EL মডেলের এই যে দেখেন যে গেটের যে ডিজাইনটা আছে, এখন পর্যন্ত এই ডিজাইনের আমরা কোনো ফ্রিজ দেখি নাই, এই যে এটাই দেখতেছি। আর যে ডোরের যে ডিজাইনটা, এটা খুব ইউনিক একটা ডিজাইন করা। হ্যাঁ, রাইট। এটা আমি খুলে দেখাই, ভিতরে দেখেন আপনি, এখানে 3টা পকেট দেওয়া। এটা খুব ইজিলি ভাবে এই যে দেখেন খুলে যায়। এগুলো খুলে কিন্তু আবার স্পেসটা কিন্তু একটু বড় করে নিতে পারবেন, চান খুব ইজিলি। এগুলো থাকবে মানে হ্যাঁ ইউজ করতে পারবেন। আর এটা নরমালটা দেখেন কত সুন্দর ডেকোরেশন করা, এটা এইভাবে। আচ্ছা, ঠিক আছে, মানে একটু আনকমন। হ্যাঁ, এটা ভিতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর করে ডেকোরেট করা এটা। আচ্ছা, ঠিক আছে। তো এটার সিফটি এবং লিটার কতটা? এটার সিফটিটা হলো আপনার 18 সিফটি, আর এটা লিটারটা হলো গ্রোস ভলিউম হলো 320 লিটার। এখানে দেওয়া আছে 320, আর নিট ভলিউম
ভলিউমটা সরি নিট ভলিউমটা 320 দেওয়া, গ্রোস ভলিউমটা আছে 341 লিটার। আর আমি সবাইকে বলি আসলে আপনার সিফটি হিসেবে কিনবেন না, কারণ গায়ে কোনো সিফটি লিখাই থাকে না, গায়ে থেকে লিটার লিখা। যেমন সিফটি লিখেন বা সিফটি বলি, এখন আমি এটাকে 18 সিফটি বলে দিচ্ছি, আপনার 18 সিফটি বিলিভ করতে হবে, গায়ে এটা তো লিখা নাই যে 18 কত সিফটি। যদি সিফটিতে কনভার্ট করতে হিসাব করলেই ভালো, হ্যাঁ লিটার হিসাব করলেই ভালো। আর যদি সিফটিতে কনভার্ট করতে হবে, কোম্পানি আমাদের বলে দেয় এটা হলো আপনার 341 লিটার, এটাকে আপনার 16.5 যদি ডিভাইডেড করেন তাহলে দেখবেন এটা আপনার 18 সিফটিতে চলে আসছে। 18 সিফটিতে চলে আসছে। তো দামটা এটা কেমন দিচ্ছেন? এটার প্রাইসটা হলো 40,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে 33,000 টাকা। 33,000 টাকা, ওকে ঠিক আছে। তারপর কোনটা দেখাচ্ছেন? তারপর আমরা দেখবো 14 সিফটের একটা ফ্রিজ, এটার মডেলটা হলো 2E0 GDEL মডেল। আমরা আরেকটা কিন্তু ওইখানে দেখে আসছি 2E0 GD SH মডেলের ছিল, ওটা ছিল মানে 20% ডিসকাউন্ট দিলে আসতো 30,400 টাকা, এটা আসবে 30,000, অনলি 30,000, ওই 400 টাকা। শুধু ডিজাইনটার কারণে প্রাইসটা কিন্তু হাই, এছাড়া আর কোনো কিছু না। আর ফিচার যা আছে সব এভরিথিং এটা আর ওটাই সেম দেওয়া আছে, দেখেন ভিতরে স্পেসগুলো পুরো সেম। ওকে ঠিক আছে, মানে এটা প্রাইস হচ্ছে 30,000 টাকা, প্রায় 30,000 টাকা। এটা কোম্পানি রেট হলো আপনার 36,000 সামথিং, মানে আপনার 20% ডিসকাউন্ট দিলে এটা চলে আসবে আপনার 30,000 টাকা দেখবেন। ইভেন যদি আপনার এমআরপি জানা দরকার হয় আমাকে অবভিয়াসলি নক দেবেন, আমি বলে দেবো। আচ্ছা তারপর কোনটা? তারপর আমরা একটা ফ্রিজ দেখবো, খুব সুন্দর, খুব একদম লেটেস্ট ডিজাইনের একটা ফ্রিজ। যে কালারটা আছে এই কালারটা দেখেন, অনেকগুলো দেখে আসছেন, এরকম কালার কিন্তু দেখেননি, এটা একদম নতুন একটা ফ্রিজ করছে। আর এই যে ডিজাইনটা আছে এটা তো অল্টারনেট সবচেয়ে লেটেস্ট ডিজাইনের মধ্যে এই ডিজাইনটা, এটা দেখেন, এটা হলো 3x7, আমরা একটা দেখে আসছি 3x7 GDEL মডেলের, এটা হলো 3x7 GDXX সরি GDEH মডেল। এইচ মডেল, রাইট, EH বলতে এই যে এখানে অ্যারোনিক যে ডিজাইনটা আছে এটার জন্য EH মডেল। ঠিক আছে, এটা ভিতরে দেখেন, ভিতরে অনেক জায়গা। ঠিক আছে, এটা হলো আপনার যদি আমরা সিফটিতে কনভার্ট করি, যদি সবাই সিফটিতে কিনে অভ্যস্ত, তারপর এই জন্য আমি সিফটি বলতেছি। যদি সিফটিতে কনভার্ট করি তাহলে এটা আসবে আপনার 17.5 সিফটি, আর লিটারটা আসবে হলো আপনার 301 লিটার হলো আপনার নিট ভলিউম, আর গ্রোস ভলিউমটা হচ্ছে 307 লিটার। আর আমি সব সময় বলি আপনার নিট ভলিউম যেটা আছে এইটাই এটার ভিতরে লোড দিতে পারবেন, এর বেশি এটার ভিতরে লোড দিতে পারবেন না। ওই যে 307 দেওয়া আছে, আমি 307 লিটারে লোড দেবো না, এটা 307 লিটার স্পেসই নেই, আপনি লোড দিবেন কিভাবে, মানে 301ই লোড দিতে হবে। এই 307টা হলো কি, মানে এটার বডি, কার্টন, ককশিট, পলি, বেল এগুলা নিয়ে। আচ্ছা, ওটার দামটা কেমন দিচ্ছেন? এটার প্রাইসটা হলো আপনার ওইটা থেকে আপনার ওই 3x7 যেটা বলেছিলাম আমি 32,000 টাকা, ওইটা থেকে এটার প্রাইসটা আপনার 400 টাকা বেশি পড়বে। 400 টাকা বেশি পড়বে? হ্যাঁ, এটা পড়বে আপনার 32,400 টাকা। ওকে, এটা আপনি ভিতরে আগে দেখেন, মানে দেখতে মনে হচ্ছে কি খুবই ছোট, মানে 8 সিফটি 9 সিফটি ফ্রিজের সাইজ, কিন্তু ভিতরে স্পেসটা যদি দেখেন বিশাল বড়। এটা সিফটি যদি আমরা কনভার্ট করি তাহলে এটা আসবে 15.5 সিফটি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো এটার দামটা কেমন দিচ্ছেন ভাই? এটার মডেলটা আমি বলে দিই আগে, এটার মডেলটা হলো 2H2 GDEL মডেলের। এটা লিটারটা হচ্ছে আপনার 282 লিটার, আর নিট ভলিউমটা হচ্ছে 265। এটার প্রাইসটা হলো আপনার এখন বর্তমান রেট হলো 35,490 টাকা। এটা যদি আমরা 20% ডিসকাউন্ট দিই তাহলে আসবে বরাবর 30,000 টাকা। 30,000 টাকা, ওকে। এটার প্রাইস হচ্ছে 30,000 টাকা। আচ্ছা, এই পাশে একটা ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা যে এখন আপনারা যে ফ্রিজটা দেখবেন এটা ছোটর মধ্যে ইনভার্টার টেকনোলজি ফ্রিজ। এত সময় আমরা ছোটর মধ্যে ইনভার্টার টেকনোলজি কোনো ফ্রিজই দেখিনি, আমরা দেখেছি সব হলো নন ইনভার্টার, আর ইনভার্টার দেখেছি ওটা বড় ফ্রিজ। এটা ছোটর মধ্যে ইনভার্টার ফ্রিজ। এটা মডেলটা হলো 2N5 GDEL মডেল। এটা মানে যদি সিফটিতে কনভার্ট করি তাহলে এটা আসবে 16.5 সিফটি। 16.5 রাইট, হ্যাঁ। আর যদি আমরা লিটার করি তাহলে এটা গ্রোস ভলিউম আছে 316 লিটার, আর নিট ভলিউমটা হলো 295 লিটার। এটা ভিতরে দেখেন, ভিতরেটা এটাও খুব সুন্দর ডিজাইন করা ভিতরে। ওকে ঠিক আছে। যাদের কাছে আগের এই 2N5টা আছে তাদের কিন্তু এরকম ডিজাইনের নাই, তাদের এই বরাবর সোজা সোজা সব। আর এটা আমাদের বললাম না যে একদিন 2 দিনের বেশি ফ্রিজগুলো থাকে না, তো আমাদের এখানে সবটাই লেটেস্ট ডিজাইনের গুলো আমরা নিয়ে আসি। হ্যাঁ, দামটা কেমন? এটার প্রাইসটা হলো আপনার 38,990 টাকা। এটা যদি আমরা 20% ডিসকাউন্ট দিই তাহলে আসবে 31,200 টাকা। 31,200 টাকা, 200 টাকা। ওকে, তো এই পাশে একটা ফ্রিজ দিতে পারছি, আরো একটা ফ্রিজ দিতে পারছি। এটা এখানে আমরা যেটা দেখবো এটা হলো ওই 2A3 11 সিফটি ফ্রিজ। এটা আপনার ওইখানে আমরা একটা দেখিয়েছি 2A3 GDXX মডেলের। এটা 2A3 GDEL মডেলের ফ্রিজ। ফিচার যা আছে এভরিথিং সব কিছু সেম। দেখেন এটা ভিতরে, হ্যাঁ। প্রাইসটা একটু বেশি হবে ওটা থেকে, অনলি 200 টাকা বেশি হবে। 200 টাকা বেশি হবে। তো দামটা একটু শুনাই।
আর দামটা হলো এটা আসবে আপনার 27,000 টাকা। এরপরে আমি একটা আমি সব কাস্টমারদের একটা অ্যাডভাইস আমি সবাইকেই বলি, আসলে আপনার যদি 11 সিফটি কেনার বাজেট থাকে তাহলে আমি বলবো 11 সিফটি নিয়েন না, আপনার সেম বাজেটে আপনার 12.5 সিফটি কিনতে পারবেন, একদম হুবহু সেম বাজেটে। তাহলে আপনি ছোট কেন নেবেন? যদি 200 টাকার মধ্যে হয়, মানে আপনার এটা থেকে অনলি 200 টাকা বেশি হবে আপনার 12.5 সিফটি, তাহলে আমি 12.5 সিফটি নিব। এখানে কিন্তু আপনাদের সামনে তো কুরবানি চলে আসলো, তো কোথা থেকে মানে ছোট ফ্রিজ মানে ওয়ালটন যে ডিপগুলো আছে কিনবেন একেবারে কম দামে অফিসিয়াল যেগুলো। তো জীবন ভাই আমরা এক লাস্ট আপনার কিছু ডিপ ফ্রিজ দেখাবো। আমরা ডিপ ফ্রিজ আমাদের এখানে এইখানে সব সাইজের ডিপ ফ্রিজ আছে, ওইটাও ডিপ ফ্রিজ। অল্টারনেট সবচেয়ে ছোট ডিপ ফ্রিজ হলো ওইটা 125 লিটার, ওইটা মার্কেট রেট হলো 23,900 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 19,500 টাকা। 19,500 টাকা, রাইট। আর এটা যেটা আছে এই কালারটা যেটা, এটা খুব নতুন একটা কালার। এটার ভিতরে স্পেসটা আমি দেখাই, দেখেন। ওকে, ঠিক আছে। এটার মধ্যে দুইটা মডেল হয়, একটা হলো এটা মডেলটা হলো আপনার 1D5 GDEL LX মডেল, আরেকটা হলো GDEL XX মডেল। GDEL XX যেটা আছে এটা এইখানে লাইট হবে না, আর GDEL LX যেটা আছে এটা এখানে লাইট হবে। এটার জন্য একটু প্রাইসটা একটু বেশি। তো আমাদের এখানে সবসময় লেটেস্টটাই থাকে, ইএলটা ওল্ড হয়ে গেছে এই জন্য ওইটা আমরা রাখি না, এটা একদম লেটেস্টটা। এটার কোম্পানির রেট হলো 26,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে আপনার 22,800 টাকা। 22,800 টাকা। ওকে, তারপর কিন্তু আরো একটা ইউনিক একটা ফ্রিজ। তারপরে দেখেন এটা আসলে কি, মানে যে ফ্রিজটা আসলে সবসময় যেই ইটা আছে এটা আমরা সবসময় দেখি যে কারের মধ্যে এই ডিজাইনটা থাকে, যারা অনেক হাই প্রাইসে কারগুলো কেনে তাদের এই ডিজাইনটা থাকে। এটা ভিতরে দেখেন, ভিতরে হিউজ পরিমাণ স্পেস। এটা লিটারটা হলো 205 লিটারের। এটা মডেলটা হলো 2T5 GDEL। এটা রেটটা হলো 30,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিলে আসবে 25,800 টাকা। 25,800 টাকা, আচ্ছা। আর এখন আমরা যে ফ্রিজটা দেখবো এটা হলো মানে দেখতে আসলে মনে হচ্ছে অনেক বড় ফ্রিজ। এখানে যেন খুব সুন্দর করে একটা ডিজাইন করা এসএস এর দিয়ে ভিতরে দেখি আমরা। এটা ছোট যাওয়ার কোনো চান্স নেই না, এটা কখনোই ছুটবে না। এটা খুব খুব বড় একটা স্পেসের ফ্রিজ এটা। আর এটা লিটারটা হচ্ছে আপনার 255 লিটার। মডেলটা হলো 2E5 GDEL মডেলের ফ্রিজ এটা। আর সব ফ্রিজে দেখেন এই যে 100% কপার কন্ডেন্সার, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, নো নিড ভোল্টেজ স্টেবিলাইজার, ওগুলো সবটা আপনার কোনোটা ভোল্টেজ স্টেবিলাইজার লাগবে না। আর আরেকটু আসলে আমাদের ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছে, তারপর আমি আরেকটু বলে দিই আপনার ভিউয়ার্সদের থেকে। মানে সবাই বলে যে আসলে এটা কি কপার কন্ডেন্সার কিনা, বা ভিতরে যে কম্প্রেসারের ভিতরে যে এইটা আছে কয়েলটা আছে এটা কি আসলে কপারের কিনা। আসলে অল্টনের যতগুলো ফ্রিজ আছে সব ফ্রিজে কপার কন্ডেন্সার দেওয়া, ইভেন কয়েলটাও কপারের। শুধু ছোট ফ্রিজ হলে যে হবে না, বড় ফ্রিজ হলে হবে এমন কিছু না, ছোট বড় যা আছে এভরিথিং সবটাই হলো কপার কন্ডেন্সার। আচ্ছা, তো এটার প্রাইসটা একটু বলে দিন। এটার প্রাইসটা হচ্ছে আপনার কোম্পানি রেট হলো 35,990 টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 29,990 টাকা। 29,990 টাকা। ওকে, তো জীবনটা ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের লোকেশন যদি আবার একটু। আমার শোরুমের লোকেশনটা হলো যাত্রাবাড়ি ধলপুর রোড, আল করিম হাসপাতালের সাথে HR ইলেকট্রনিক্স। ইভেন আমরা সব ফ্রিজের ভিডিও এখন শেষ করলাম, এখন একটা ধামাকা অফার দিব, সেটা হলো সবটাই বলে দিয়েছি 20% ডিসকাউন্ট। যেহেতু আপনার ভিউয়ার্সরা আসবে, আপনার ভিউয়ার্সরা বলবে যে কল দিলে আরো কম, সো ওই কল দিয়ে কষ্ট করার আগেই আমি ওই অফারটা আবারকে দিয়ে দিচ্ছি। সবাই আসলে 20% ডিসকাউন্ট দেয়, আমি সবাইকে সব ফ্রিজে এভরিথিং সব ফ্রিজে দিব 21% ডিসকাউন্ট। 21% শুধু আপনার ভিউয়ার্সদের জন্য 21%। নাম বলতে হবে? অবশ্যই বলতে হবে যে আমি মাসুদ ভাইয়ের ব্লগস থেকে কল দিচ্ছি, তাদের জন্য অনলি 21% ডিসকাউন্ট। ওকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আজকে এই ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকে ভিডিওটা আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।